এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি টাবু ব্লগ ইন জাপানের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আপনারা অনেক ভালো আছেন। মাশাআল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আপনাদেরকে দেখাবো ফায়ারওয়ার্কস। আমি দেখতে যাচ্ছি, এটা একটা জাপানি ওয়ার্ড, ফায়ারওয়ার্কসকে বলে থাকে হানাবি। তো হানাবি ফেস্টিভ্যালে যাচ্ছি। জাপানে জুলাইয়ের শেষ উইক থেকে পুরো অগাস্ট মাস জুড়ে প্রতি উইকেন্ডেতে, মানে শনি এবং রবিবার উইকেন্ডে, যেহেতু জাপানে এই শনি রবিবারে হানাবি উৎসব হয়ে থাকে। আর এই হানাবিতে তারা ট্রেডিশনাল ড্রেস পরে যায়, ইউকাতা পরে যায়। তারপর ওখানে হানাবি দেখতে দেখতে বিভিন্ন ধরনের খাবার খায়, বা ওখানে একটা মেলার মতো হয়। মেলাতে যেরকম বাংলাদেশে বিভিন্ন ধরনের খাবারের স্টল বসে, ঠিক সেভাবে মেলার মতো বিভিন্ন জাপানিজ খাবার স্টল বসে। সবাই অনেক আনন্দ করে, জাস্ট সুন্দর মতো বসে। এই যে দেখা যাচ্ছে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো ওখানে আসলে গাড়ি পার্ক করা খুবই মুশকিল, তো আমাদেরকে নামিয়ে দিয়েছে এবং ওই সময়টা একটু ভিড় হয়। যাই হোক, আমার হাজব্যান্ড আমাদেরকে নামিয়ে দিয়ে সে গাড়ি পার্ক করতে গেছে। আমরা হাঁটতে হাঁটতে হানাবি দেখতে দেখতে যাচ্ছি। তো দর্শক আপনারা দেখুন কত সুন্দর এই ফায়ারওয়ার্কস জাপানে হয়ে থাকে। অগাস্ট মাসে পুরা হানাবি হয়ে থাকে। আর অগাস্ট মাসে কিন্তু আমার জন্মদিন এবং আমার ম্যারেজ অ্যানিভার্সারিও অগাস্টে। তা আমি মাঝে মাঝে খুব দুষ্টামি করে বলি যে আমার জন্যই কিন্তু ফায়ারওয়ার্কস হচ্ছে। যাই হোক, তো দর্শক আপনারা দেখুন এবং এনজয় করুন, আর আমার সাথেই থাকুন। ওই একটা হেলিকপ্টার আছে, সেটা চোখে মিশছে। মেয়েগুলোকে দাঁড়াও, এরকমই তো আসবে। কি করবো? রাইয়ান কোথায় চলে গেল রাইয়ান? চলো।
途に多くの方が続いております。立ち止まらず前へゆっくりとお進みください。এত মানুষের ঢল, সবাই এখানে বসে বসে দাঁড়িয়ে হানাবি মানে ফায়ারওয়ার্কস উপভোগ করছে। তো ফ্রেন্ডস, এই হলো আমার আজকের ব্লগ। আশা করছি জাপানের ফায়ারওয়ার্কস আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বসো, সামনে বসতে পারো।ゆっくりとお進みください。